সবাইকে স্বাগত জানাই। তোমরা কাছে দূরে যে যেখানেই আছো আশা করি ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে আমরা হঠাৎ করে বাইরে যাবার একটা প্ল্যান ঠিক করেছি, ব্যাংককের বাইরে। আজকে আমার ছুটির দিন, এখনও জানি না আসলে কোথায় যাব। যেতে যেতে আমরা ঠিক করব। চলো তাহলে ঘুরে আসা যাক। আমাদের সাথে আমাদের পাশের বাড়ি প্রতিবেশী এবং বন্ধু পরিবার, ওরা আমাদের সাথে যাচ্ছে। আমরা দুই ফ্যামিলি আসলে একসাথেই যাচ্ছি। চলো ঘুরে আসা যাক, দেখি কিছু মজার কিছু পাই কিনা যেতে যেতে। পরিষ্কার ঝকঝকে আকাশ। থাইল্যান্ডে কোথাও ঘুরতে যাওয়ার খুব সুবিধা আছে। সব জায়গাতেই তোমার রাস্তার মাঝখানে এরকম খাওয়ার জন্য জায়গা থাকে, পাম্প স্টেশন থাকে, তারপরে তোমার রেস্টরুম, সব কিছু সুবিধা থাকে। একসময় মানুষ কত ইউজ করতো না এই টেলিফোন বুথগুলি, এখন সব চেঞ্জ হয়ে গেছে। মানুষের লাইফস্টাইল বদলে গেছে, আমরা সবাই অনেক অন্যরকম হয়ে গেছি আসলে, এখন অনেক বেশি যান্ত্রিক। টাইমফুল। সুন্দর দেখো গাছটা, সবকিছুর মধ্যে দেখলে মনে হচ্ছে যে একদম অরিজিনাল না। সব জায়গায় কমলা ঝোলানো, পাখির ডাক। দেখাই দেখো, কমলা কমলা দেখো, যদিও অরিজিনাল না, খুবই সুন্দর। সারা গাছে দেখো কত কমলা।
আমরা এই টানেলটার মধ্যে দিয়ে যাই, চলো, তাই না? দেখি কি আছে এখানে। ভিআইপি গেট। চলো এক্সপ্লোর করি কিছু। সুন্দর না? এই গাছগুলি দেখো কি সুন্দর, ভীষণই সুন্দর। দেখো প্লাস্টিকের মতো লাগছে। বের হয়ে যাবো, তাই না? খুবই সুন্দর। আমরা এখন কোথায় যাব? ওই সাইডে? আচ্ছা, সামনে হচ্ছে ওয়াটার পার্ক। এখানে ভিতরে বাচ্চারা খেলাধুলা করতে পারবে। ওয়াও, কি সুন্দর জায়গা। Oh my God. ขออนุญาตให้ข่าวประชาสัมพันธ์ค่ะลูกค้าท่านใดต้องการซื้อที่หายให้มาติดต่อรับซื้อได้ที่ศูนย์ราชการในสวนอาหารค่ะลูกค้าท่านใดต้องการซื้อที่หายให้มาติดต่อรับซื้อได้ที่ศูนย์ราชการในสวนอาหารค่ะขอบคุณค่ะ ขออนุญาตแจ้งข่าวประชาสัมพันธ์ค่ะลูกค้าท่านใดทำกระเป๋าเป็นเงินหายให้มาติดต่อรับคืนได้ที่ศูนย์ราชการในศูนย์อาหารค่ะลูกค้าท่านใดทำกระเป๋าเงินหายให้มาติดต่อรับคืนได้ที่থাইল্যান্ডের একটা কালচার, ওরা যেখানেই যা কিছু থাকুক তার মধ্যে ওদের কিছু কেনাকাটার জিনিস থাকবে। লাভার্স ব্রিজ, সব ভালোবাসার মানুষরা এই ব্রিজ দিয়ে হাঁটবে।
অনেকগুলি বক। আমি যেখানেই যাই কোথায় যেন আমার সাথে একটা বকের সম্পর্ক আছে। আমার প্রথম ভিডিও যারা দেখেছো তারা দেখেছো, সেখানেও বক ছিল। কসমস, কসমস ফুল ভীষণই ভালো লাগে, খুবই কালারফুল, খুব মন ভালো করা ফুল। এই ফুল দেখলে, রং দেখলে সত্যি ভীষণ ভালো লাগে। আজকের আবহাওয়াটা খুব অন্যরকম। মেঘ আর সূর্যের লুকোচুরি খেলা চলছে, কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো রোদ। টম এন্ড জেরি সবার প্রিয় কার্টুন, আমাদের ছোটবেলার কার্টুন, এবং আমার মনে হয় এখন যারা দেখে তাদেরও প্রিয়। ছোটবেলার কথা মনে পড়ে গেল। একটু পরে দেখি ওই পিঙ্ক কালারের এই যে ঘরটা, ওখানে দেখি ওঠার চেষ্টা করব, যদি পারা যায়। দেখা যাক।
এখানে অনেকগুলি রেস্ট নেবার জায়গা আছে, বসার জায়গা। সুইমিং পুলে যারা সুইমিং করছে, বাচ্চারা, ওদের গার্ডিয়ানরা বা আত্মীয় স্বজনরা সবাই এখানে বসে আছে। এই জায়গায় অনেক ভেড়াও পাওয়া যায়, যে কারণে এখানে প্রচুর শিপ ফার্ম আছে। আজকে আমরা চেষ্টা করব কোনো শিপ ফার্মে যাওয়ার। এটার ভিতরে একটা মেজ আছে। অনেকগুলি টানেল আছে, সুন্দর সুন্দর ব্রিজ আর কি। ভিতরের দিকে টানেল আছে, বাইরের দিকে ব্রিজ আছে, যে যেভাবে যেতে চায়। বাচ্চাদের খেলাধুলার অনেক কিছু আছে। এখানে টুরিস্ট আসলে নেই, কারণ টুরিস্টরা জানে না। এখানে লোকাল পিপল যারা, থাইল্যান্ডের যারা থাই পিপল, তারাই বেশি এখানে আসে। আসতে পারে, কোনো সমস্যা নেই, শুধু ভাষার একটা সমস্যা অবশ্যই আছে। আমরা যেহেতু থাই জানি বা বহুদিন ধরে থাইল্যান্ডে আছি, সেই জন্য আমাদের সমস্যা হয় না। দেখো, জাহাজের উপর উঠে গেলাম। উপর থেকে দেখাচ্ছি তোমাদের। প্ল্যান হচ্ছে হেলিকপ্টারটার কাছে যাওয়ার। এই দেখো, ক্যাপ্টেনের স্টিয়ারিং। দেখা যাক এর মধ্যে কি আছে। এখানে ওয়াটার স্লাইডার আছে। বাহ, এখানে দুটা বক্স। না, এটা হাঁস। Splash on, splash one.
মাউন্টেন। ছোট্ট বাচ্চাগুলি খুব মজা করছে। বাচ্চাগুলি ভীষণই আনন্দ করছে দেখলাম। আসলে সারা সপ্তাহ মা বাবা ব্যস্ত থাকে, কাজে থাকে, বাচ্চাদের নিয়ে ঘোরার সময় পায় না। তো আজকে যেহেতু সানডে, রোববার, এবং এই জায়গাটায় সবাই বাচ্চাদের নিয়ে আসে, ফ্যামিলি নিয়ে আসে, সবাই মিলে একটু আনন্দ করছে, মজা করছে। তো বাচ্চাগুলো এখন স্লাইড করবে, ওরা আস্তে আস্তে উপরে উঠছে। চলো দেখি। ফাইনালি আমি হেলিকপ্টারটাকে পেয়ে গেছি। অনেকক্ষণ ধরে এটা খুঁজছিলাম। একটা মুরগি পাওয়া গেছে, মোরগ না মুরগি আমি কিছু জানি। একলা মোরগ, আমার সাথে সব দেখা হয় একলা পাখি, একলা বক, একলা মোরগ। একটা মোরগই। চলো কাছে গিয়ে একটু দেখি। প্রচুর ফড়িং। বন্ধুরা, তোমার কি আমাদের সাথে উড়ে যেতে ইচ্ছে করছে? আমি কিন্তু ভীষণই ভয় পাই, আমার ওড়ার দরকার নেই, আমি শুধু দূর থেকেই দেখি। সুয়ানফুং, সুয়ানফুং মানে হচ্ছে, সুয়ান মানে হচ্ছে গার্ডেন, বাগান, আর ফুং হচ্ছে মধু, হানি। সরি, ভুল বললাম। সুয়ানফুং মানে হচ্ছে, সুয়ান মানে বাগান, ফুং মানে হচ্ছে মৌমাছি। সো মৌমাছির বাগান সুয়ানফুং। এটা একটা ট্রেন বাচ্চাদের জন্য।